আসসালামু আলাইকুম। শখের পাখির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব পাখি গা ফুলিয়ে বসে থাকে কেন, পাখির সবুজ ও চুনা পায়খানার কারণ কি এবং এর সমাধান নিয়ে আলোচনা করব। আপনারা এই ভিডিওটি লাভবার্ড, বাজরিগার, কোকাটেল, ফিন্স এমনকি মুরগির ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। পাখির গা ফুলিয়ে বসে থাকা এবং সবুজ পায়খানা ও চুনা পায়খানা একসাথে আলোচনা করার কারণ হচ্ছে পাখির ঠান্ডা লাগলে একই সাথে পায়খানাও হয়। সে কারণে আমরা অনেক সময়ই ঝামেলায় পড়ে যাই ঔষধ ব্যবহার করতে। তাই আমি এই তিনটি সমস্যা আজকে একই সাথে আলোচনা করব এবং একটি অ্যান্টিবায়োটিক দিয়ে এই তিনটি সমস্যারই সমাধান করা যায় বা ট্রিটমেন্ট করা যায় এবং খুব ভালোভাবে করা যায়, এমন একটি অ্যান্টিবায়োটিক রয়েছে। শুরুতেই আমরা বাজরিগার, লাভবার্ড, কোকাটেল, ফিন্স সহ অন্যান্য পাখিগুলো গা ফুলিয়ে বসে থাকে কেন এর কারণগুলো জানব। সাধারণত ঋতু পরিবর্তন হলে বা শীতকালে পাখিকে ঢেকে না রাখলে এই সমস্যাগুলো হতে পারে। ঠান্ডা লাগার লক্ষণগুলো আমরা জেনে নিই। ঠান্ডা লাগলে পাখি গা ফুলিয়ে বসে থাকবে, স্বাভাবিকের তুলনায় নড়াচড়া অনেক কম করবে, খাঁচার নিচে এসে বসে থাকবে, খাবার খাওয়া কমিয়ে দেবে, অ্যাক্টিভিটি কম করবে। অনেক সময় দেখা যাবে যে খাঁচার এক কোণে অথবা লাঠির এক কিনারে গিয়ে বসে থাকবে, মানে এক কথায় বলতে গেলে নড়াচড়া কম করবে, অ্যাক্টিভিটি কম করবে। এই লক্ষণগুলো দেখে আপনি বলতে পারবেন যে আপনার পাখিটার ঠান্ডা লেগেছে। আর যদি ঠান্ডা লেগে যায় খুব দ্রুত ট্রিটমেন্ট করবেন, কারণ ঠান্ডা লেগে গেলে ট্রিটমেন্ট করতে দেরি করলে পাখিটা মারা যেতে পারে। কিছুদিন আগেই এক ভাই আমাকে ফোন করেছিলেন। তাছাড়া আমার এক বন্ধুর পাখি ঠান্ডায় মারা গেছে। ও সকালবেলা দেখেছিল যে পাখিটা হা করে শ্বাস নিচ্ছে, কিন্তু ও বুঝতে পারে নাই যে পাখিটা ঠান্ডা লেগেছিল। দুপুরবেলা গিয়ে দেখে পাখিটা খাঁচার নিচে মরে যাচ্ছে। তখন আর করার কিছুই ছিল না। এ কারণে খুব দ্রুত ট্রিটমেন্ট করতে হবে। এছাড়া সবুজ পায়খানা এবং চুনা পায়খানার ক্ষেত্রেও সেম লক্ষণ দেখা যাবে। বাড়তি আর একটা লক্ষণ দেখা যাবে, সেটি হচ্ছে পাখির পায়খানা হলে পাখির গায়ে পায়খানা লেগে থাকবে। এটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে পাখির সবুজ পায়খানা হয়েছে। আমি একটি পাখির ছবি দেখাচ্ছি। এই পাখিটার মতো পাখির গায়ে পায়খানা লেগে থাকবে। এটা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার পাখির সবুজ পায়খানা হয়েছে অথবা চুনা পায়খানা হয়েছে। এছাড়া পাখির খাঁচার নিচে যে ট্রে ব্যবহার করেন, ওই ট্রেতে লক্ষ্য করলেও আপনি বুঝতে পারবেন যে আপনার পাখির পায়খানা হয়েছে কিনা। আপনার পাখির যদি পায়খানা হয় তাহলে ট্রেতে দেখতে পাবেন যে পাতলা সবুজ অথবা পাতলা চুনা পায়খানা রয়েছে। আমি এখানে একটি চিত্র দিয়ে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে লক্ষ্য করুন। প্রথম চিত্রটা হচ্ছে সবুজ পায়খানার। আপনার পাখির যদি সবুজ পায়খানা হয় তাহলে আপনার পাখি নরম এবং সবুজ পায়খানা করবে এই চিত্রের মতো। তাছাড়া আপনার পাখির যদি চুনা পায়খানা হয় তাহলে সে চুনের মতো পাতলা পায়খানা করবে। এই চিত্রের দিকে লক্ষ্য করুন, এটা হচ্ছে চুনা পায়খানার চিত্র। অনেক সময় আপনারা আবার ভুলে পাখির পায়খানা না হলেও মনে করেন যে পাখির পায়খানা হয়েছে। সেটা কিভাবে? দেখা যায় পাখি সবুজ পায়খানা করলো অথবা চুনা পায়খানা করলো, কিন্তু পায়খানাটা পাতলা না, পায়খানাটা হচ্ছে শক্ত। সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। পায়খানা যদি পাতলা হয় এবং সবুজ বা চুনা হয় তখন হচ্ছে সমস্যা। তো এই সমস্যাগুলো দেখা গেলে আপনারা একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারবেন। অ্যান্টিবায়োটিকটার নাম হচ্ছে ডক্সিএভেট। এই ডক্সিএভেটটা পাখির ঠান্ডা লাগা বলেন, সবুজ পায়খানা বলেন, চুনা পায়খানা বলেন বা অন্যান্য ব্যাকটেরিয়া জনিত পেটের যত সমস্যা আছে সব সমস্যার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। সাধারণত এই ঔষধগুলো পোলট্রি বা কবুতরের ঔষধ, কিন্তু পাখির ক্ষেত্রে এই সেম একই ঔষধ ব্যবহার করা হয়। পাখির ক্ষেত্রে কিন্তু কোনো আলাদা ঔষধ নেই। সেক্ষেত্রে আপনারা এগুলো মুরগি, কবুতর বা অন্য যে কোনো পাখির ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এই ডক্সিএভেট ঔষধটা গ্রাম পজিটিভ বা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, রিকেটশিয়া, পাখি বা হাঁস মুরগির মাইকোপ্লাজমা, ঠান্ডা, শ্বাসযন্ত্রের সমস্যা, কলেরা, টাইফয়েড, সালমোনেলা ব্যাকটেরিয়া জনিত সমস্যা ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করা হয়। সাধারণত আপনারা এই নামগুলো আপনাদের মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি আপনাদের একটু বুঝিয়ে দিই। সাধারণত এই সালমোনেলা ব্যাকটেরিয়া বা এই জাতীয় ব্যাকটেরিয়াগুলো পাখির সবুজ পায়খানা বা চুনা পায়খানার জন্য দায়ী বা পেটের সমস্যার জন্য দায়ী। সাধারণত আমি আপনাদের যদি সহজ ভাষায় বলি, ঠান্ডা, সবুজ পায়খানা, চুনা পায়খানা, ডায়রিয়া, টাইফয়েড, পেটের অন্যান্য যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনি এই ঔষধটা ব্যবহার করতে পারবেন। আর এই ঔষধটা ব্যবহার করার একটি নিয়ম রয়েছে। আপনারা সাধারণত প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ পাউডার দিয়ে ব্যবহার করবেন।
অনেকেই আবার এই গ্রাম পরিমাপ করতে গিয়ে বিপাকে পড়ে যান। যারা গ্রাম পরিমাপ করতে পারেন না বা যাদের পাখি কম, তাদের তো আর 1 লিটার পানির প্রয়োজন নাই, তাদের তো খুব কম পানি হলেই হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা একটা বাটিতে অথবা পানির ফিল্টারে 3 আঙ্গুল দিয়ে 1 চিমটি পরিমাণ পাউডার ব্যবহার করবেন, তাতেই হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, অনেকেই আপনাদের নিজেদের এলাকায়, অনেকেই অনেক জায়গায় থাকেন, আপনাদের নিজেদের এলাকায় এই ঔষধগুলো পান না। আপনারা যদি এই ডক্সি এভেট ঔষধটা না পান, সেক্ষেত্রে আপনারা ডক্সিসাইক্লিন গ্রুপের অন্য যে কোনো ঔষধ ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের পায়খানা বা ঠান্ডার ক্ষেত্রে খুব ভালো উপকারে দেবে। আরেকটি কথা খুব ভালোভাবে মাথার ভিতরে নিয়ে নেন, সেটা হচ্ছে ঔষধ কিন্তু বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। আপনি যদি মনে করেন আপনি বেশি পরিমাণে ব্যবহার করলে পাখি তাড়াতাড়ি সুস্থ হবে, সেটা কিন্তু না, পাখি কিন্তু মারা যেতে পারে। কারণ এটি হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক। আপনারা 1 লিটারে 1 গ্রামই দিবেন, অথবা যদি গ্রাম পরিমাপ করতে না পারেন অথবা পাখির সংখ্যা কম হয়, সেক্ষেত্রে 3 আঙুল দিয়ে 1 চিমটি দিবেন, বেশি দেওয়ার দরকার নাই। তাছাড়া আপনার পাখির যদি ঠান্ডা লাগে অথবা চুনা পায়খানা হয়, তখন আপনার পাখির পানি শূন্যতা দেখা দিতে পারে। আর আপনার পাখির যদি পানি শূন্যতা দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা পাখির জন্য একটি স্যালাইন ব্যবহার করতে পারেন। সাধারণত ইলেকট্রোমিন জাতীয় স্যালাইন ব্যবহার করতে হয়। আমি এখানে আপনাদের লিখে দিচ্ছি আর একটি চিত্র দিয়ে দিচ্ছি, এই চিত্র দেখলেই আপনারা ঔষধটা চিনতে পারবেন। এর আগেও অনেক ভিডিওতে আমরা এই ঔষধটা নিয়ে আলোচনা করেছিলাম। এই ঔষধটা খাওয়ালে পাখির পানি শূন্যতা দূর হবে এবং পাখির শরীরে শক্তি পাবে। এই ঔষধটার আরও একটি উপকারিতা আছে। সাধারণত ছোট বাচ্চাদের যদি আপনি এই ঔষধটা খাওয়ান, তাহলে বাচ্চা আর মারা যায় না। তাছাড়া যেই সময়টায় পাখি নিজে নিজে খেতে শেখে এবং মা বাবা আর খাওয়ায় না, ওই সময়টায় যদি আপনি এই স্যালাইনটা খেতে দেন, তাহলে আপনার বাচ্চার মৃত্যু হার কমে যাবে। সবগুলো বাচ্চাই বাঁচার একটা সম্ভাবনা থাকবে। এই স্যালাইনটা অনেক উপকারী। আপনারা কি করবেন, এই ঔষধগুলো আগেই এনে রাখবেন, রোগ হওয়ার অপেক্ষায় থাকবেন না। এই ঔষধের দামগুলো কিন্তু খুবই কম, 15 টাকা, 20 টাকা, সর্বোচ্চ 35 টাকা। এই জন্য আপনারা এই ঔষধগুলো আগেই এনে রাখবেন বাসায়, রোগ হলেই যাতে সাথে সাথে ট্রিটমেন্ট করতে পারেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আজকে অনেক কথাই বললাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এছাড়া আপনাদের আরও কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমি অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেব। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।